ডিয়ার ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো ইলেকট্রিক ওয়াটার হিটার, যেটা শীতে গোসল করার জন্য শাওয়ার হিসেবে ইউজ করা হয় বাথরুমে। এই শাওয়ারটা সম্পর্কে আমরা আজকে জানবো, শাওয়ারটা কিভাবে ব্যবহার করা হয়, এটা কত টাকা প্রাইস এবং কিভাবে এই শাওয়ারটা আপনাদের কাছে পৌঁছে দিতে পারি সেই বিষয়গুলো সম্পর্কে বলবো। আর এটা 220 ভোল্ট বাসাবাড়ির যে ভোল্টটা থাকে সেই ভোল্টেজে এই শাওয়ারটা ইউজ করা যাবে। আর এটা 5400 ওয়াটে ইউজ হচ্ছে। এই ইলেকট্রিক শাওয়ারটা কিভাবে ইউজ করতে হয় এবং কি কি সুবিধা এই হরিজন গ্রুপের শাওয়ারটাতে আছে সেই বিষয় সম্পর্কে আমরা এখন জানবো। জি, শাওয়ারটা একটু আনপ্যাক করো। আমরা শাওয়ারটাকে এখন আনবক্স করতেছি, একদম ইনট্যাক্ট ছিল। আর একটা বিষয় বলে রাখি, শাওয়ারটার দুইটা কালার হয়, এটা হচ্ছে ব্লুর সাথে সাদার মিক্স, আরটা হচ্ছে পুরোপুরি সাদা। হ্যাঁ, হরিজন গ্রুপের এই দুইটা কালার হয়। হ্যাঁ, এই যে পাইপটা, এটা দিয়ে কি করে? এটা যে আছে এটা হচ্ছে শাওয়ারের সাথে, আপনার শাওয়ারের যে স্ট্যান্ড আছে স্ট্যান্ডের সাথে এভাবে ঘুরায় লাগাই দিতে হবে। আচ্ছা, যে এইখানের দেখি তো আমি একটু, এই জায়গাটা শাওয়ারের যেখান থেকে আমরা নর্মালি বাসার যেটা ফিক্সড শাওয়ার লাগানো আছে ওটা খুলে এইটা লাগাই দিলে হবে, এই তো? আচ্ছা, এই যে প্যাচ কাটা আছে প্লাস্টিক, এটা কি যে কোনো শাওয়ারের সাথে লাগবে না? ওটা জি, যে কোনো শাওয়ারের সাথে লাগবে। আর সাথে হচ্ছে আমাদের সাথে হ্যান্ড শাওয়ার হিসাবে আপনারা এটা হ্যান্ড শাওয়ার হিসাবে এটার সাথে লাগিয়ে আপনি হ্যান্ড শাওয়ার এই যে এইটা আছে এইখানে এইভাবে লাগিয়ে আপনারা হ্যান্ড শাওয়ার হিসাবে ইউজ করতে পারবেন। সেটা লাগাতে হবে না, আপনার শাওয়ারের যে লাইন আছে লাইনে লাগাইতে হবে না, আপনি হ্যান্ড শাওয়ার হিসাবে এটা ইউজ করতে পারবেন। আচ্ছা আচ্ছা, এটা মানে এই উপর থেকে এটা পানি পড়বে এবং ওই জায়গা থেকে এই পাইপটা পুরোপুরি কি ওয়াশরুমে পাবে না? এখানে আরও পাইপ ইচ্ছা করলে অন্য পাইপ লাগানো যায়? না, এটা তো অনেক বড় পাইপ। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আর এই তার দুটো এখানে, এর বাইরে কি তার দেওয়া আছে না নিজেদের তার কিনে লাগাতে হবে? জি, এটা হচ্ছে আপনার লাইন যদি এরকম যদি আরও তার লাগাইতে চান লাগাইতে পারবেন, একটু দূরে যদি হয় তাহলে লাগাইতে পারবেন। বাট এটার সাথে তো এই পর্যন্ত দেওয়া আছে, একটা নেগেটিভ, একটা পজিটিভ আর একটা হচ্ছে আর্থিং, এই তিনটা আর কি তার দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। এটা কি সারার সাথে সাথে তাৎক্ষণিকভাবে গরম পানি হয়? জি, একদম ইনস্ট্যান্ট হট ওয়াটার শাওয়ার এটা। আর এই যে এইটা দেখছেন, এটা হচ্ছে এরকম করা যায়, এরকম যদি আপনারা করেন তাহলে এখান দিয়ে পানি পড়তে থাকবে। আপনারা অজু করে অনেকে মুখ গরম পানি দিয়ে, তখন হচ্ছে এই গরম পানিটা দিয়ে আপনারা মুখ ধুতে পারবেন অথবা অজু করতে পারবেন। এটা শুধু এরকম টান দিয়ে রাখলে আপনার এটা আপনি ইউজ করতে পারবেন অজুর জন্য। তার মানে একটা দিয়ে আমরা অনেক ধরনের কাজ করতে পারছি। এই হচ্ছে আমাদের শাওয়ারটা। এটা প্রাইস কত? এটা ভিউয়ার্স, আমরা এটা প্রাইস নিচ্ছি মাত্র 1250 টাকা। 1250 টাকায় এই অসাধারণ প্রোডাক্টে আমরা আপনাদের। ডেলিভারির মাধ্যমগুলো? ডেলিভারি সুন্দরবন অথবা এসএ পরিবহন সহ বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে করা হয়। আর ঢাকার মধ্যে থাকলে তাদের জন্য হোম ডেলিভারির সুবিধা আছে। আচ্ছা আচ্ছা, ঢাকার মধ্যে হোম ডেলিভারি চার্জ কত? হোম ডেলিভারি চার্জ নেবে 60 টাকা ঢাকার মধ্যে, আর ঢাকার বাইরে 120 টাকা। ঢাকার বাইরেও হোম ডেলিভারি দেওয়া সম্ভব? না, ঢাকার বাইরে হোম ডেলিভারি শুধুমাত্র কুরিয়ার সার্ভিস, কুরিয়ার চার্জটা হচ্ছে 120 টাকা, কিন্তু ঢাকায় বাসায় বসেই পেয়ে যাচ্ছে মাত্র 60 টাকাতে। মাত্র 60 টাকা, জি।